अशीत संदोषा डीजे बापी दुशा एक नंबर पोल বহু বছর পরে শুনতে পারবে তুমি আম্মি জানডা বহু বছর পরে শুনতে পারবো আমি আপ্পা জানডা এই মুহূর্তে আমার রাজ্যে সবাই আনন্দ করবে উৎসব করবে হ্যাঁ বড় বিবি হ্যাঁ এসো তুমি আমার সাথে মুহূর্তে যাব আমি সেই ফকির সাহেবের বাকলে আমি চলে বলে যেতে হবে আমার ফকির সাহেবের বাকলে মেহেরবান আজ বাচ্চাজির প্রাসাদে কত আনন্দ হতে চলেছে খোদা আজ বড় বিবির গরবে দু দুটি তোলা আসছে খোদা ও খোদা মেহেরবান ফকির সাহেব ফকির সাহেব ছোটো বিবি এমন সময় আমার বাকুলে কেন গো ছোটো বিবি ও গো ফকির সাহেব আজ আমি তোমার বাকুলে কেন এসেছি জানো ফকির সাহেব একটু আগে তুমি যে বাচ্চাজির কন্যে একটি সত্য কথা পৌঁছে দিয়ে এসেছো ফকির সাহেব আজ ওই সত্য কথার জন্য আমার কি হতে চলেছে জানো ফকির সাহেব জানো ফকির সাহেব আজ তোমার ওই সত্য কথার জন্য বাচ্চাজি কোনোদিন আমাকে পিয়ার করবে না বাচ্চা দিয়ে ঘরে ভালোবাসবে না রাখি বেশি সুরন্ত ঘর কারা ঘরে তার জন্য ছুটতে ছুটতে আজ আমি এসেছি তোমার বাকলে ফকির সাহেব আমার একটি কাজ তোমায় করে দিতে হবে ফকির সাহেব কি কাজ করতে হবে বলো না ছোট বিবি জানো ফকির সাহেব যে কথাটা তুমি বাচ্চাজির কাছে বলে এসেছো বড় বিবির গর্বে দুটি পোলা আসবে ওই কথাটা কি বাচ্চাজির কর্ণে বলতে হবে ও গো বাচ্চাজি ও পোলা নয় ও হলো জানবা পরি না না গো ছোট বিবি না অমন কথা বলুনি গো ছোট বিবি আমি আমি এমন ভাবে মিথ্যে কথা বলতে পারবো নি গো ছোট বিবি ফকির সাহেব আজ যদি তুমি আমার এই ছোট্ট কাজ বিক্রি করে দাও তোমার সোনা দানা ধন দগলে ভরিয়ে দেবো ফকির সাহেব আজ তুমি আমার ছোট্ট কাজ বিক্রি করে দাও ফকির না গো ছোট বিবি না কোনো কিছু জিনিসের বিনিময়ে আমি আমি এমন ভাবে বাচ্চাদের কাছে মিছে কথা বলতে পারবো নি গো ছোট বিবি তাহলে আমি তোমার দুটি পায়ে পড়ছি গো ছোট বিবি ফকির সাহেব দাঁড়াও ফকির সাহেব দাঁড়াও জানো ফকির সাহেব তুমি কি আমার আপা জানের মতো আমি তোমার বেটির মতো তাই তোমার কাছে হাত চড় করে করো না চাইছি ফকির সাহেব একবার তুমি বাচ্চাদের কাছে গিয়ে আমার কথাটা বলেছো ফকির সাহেব এমন পাপ কাজ আমি করতে পারবো নি গো ছোট বিবি আমার তো গুণা হবে গো ছোট বিবি আমি যাতে পারবো নি গো ছোট বিবি আর বিনা ফকির সাহেব দেখতে পাচ্ছিস আমার হস্তে চলে গেছে চাবো এই চাবো গিয়ে বাঁচতে বাঁচতে তোর সর্বশরীর খাতা বিখ্যাত করে দেবো পাঠিয়ে দেবো আমি তোর আজ পাঠিয়ে দেবো সেই বাচ্চাদের কাছে ফকির সাহেব তুমি পারলে আমার এই মারতে মারতে এই জমিনের মধ্যে ফুটে ফেলে গো ছোট বিবি ফকির সাহেব আমি তবু আমি এমন ভাবে নিচে কথা বলতে পারবো নি গো ছোট ফকির সাহেব
ফকির সাহেব এখন অনেক সময় আছে যা ফকির সাহেব যা ছোট তোমার ওই চাবুকের আঘাতে আঘাতটা আমার এই জানটা কত বিক্ষত করে দিলে গো ছোট বিবি ফকির সাহেব আমি বড় বিবির নামে বাচ্চা জির কাছে এমন ভাবে মিথ্যে কথা বলতে পারবো নি গো ছোট বিবি ফকির সাহেব আগে তোর বলেছি এখনো বলেছি বলেছিলাম তুই আমার আব্বা চালের মতো আমি তোর বেটির মতো আমার কোনো কথা শুনিস নি ফকির সাহেব জমিন এই জীবন্ত কবর দিয়ে দেবো তোর জমিনের মধ্যে জীবন্ত কবর আমি তোমার দিদি পায়ে পড়ছি গো ছোট বিবি আমি জাতি পাই আমি ফকির সাহেব ফকির সাহেব আমি তোর জীবন্ত কবর দিয়ে দেবো জমি রে আমাকে জমি কি না ও ছোট বিবি তোমার মনে এতটুকু দয়া মায়া নাই গো ছোট বিবি না বলতে পারো ছোট বিবি আমি যদি এমন ভাবে মিথ্যে কথা বলি গো ছোট বিবি আমি খোদা তাল্লার কাছে কি জবাব দেবো বলতে পারবো ছোট বিবি আমার যে গুণা হবে গো ছোট বিবি ফকির সাহেব আল্লাহ তাল্লা মেহেরবানের কাছে খোদার কাছে জবাব আমি দেবো ফকির সাহেব শুনে একটু চাই তুমি কথা বলছো না তাহলে এর জন্য অপরাধী তুমি হবে গো ছোট বিবি ফকির সাহেব এর জন্য অপরাধী আমি হব ফকির সাহেব এই শুনে ছুটতে ছুটতে চলে যাও সেই বাচ্চাদের রাস্তা আমি তোমার কথা দেখুন আমি বাচ্চা দিদি কাছে যাচ্ছি গো ছোট বিবি আমি আসছি গো ছোট বিবি ফকির সাহেব আমার হাতে মারছে ছুটতে ছুটতে চলে গেল বাচ্চাজির কাছে আজ বিলম্ব করলে হবে না চলে এবার কৌশলে শুনতে হবে ফকির সাহেব আমার কথাটা বাচ্চাজির কর্ণে পৌঁছে দিল কিনা বহু বহু বছর পরে শুনতে পারবো আমি আব্বা জান্দাস আজ আমার কত আনন্দ আনন্দ করো সবাই দাঁড়ি বহুরি গান সবাই উৎসবে করো আনন্দ করো আনন্দ করো আমি যে কথা বলে গিয়েছিলাম সেই কথা মিথ্যে কথা গো বাচ্চাজি কার সামনে দাঁড়িয়ে তুমি কি কথা বলছো হ্যাঁ বাচ্চাজি কিন্তু কেন জানো বাচ্চাজি বড় বিবি যে তোমার সামনে ছিল বড় বিবির সামনে বললি যে বড় বিবি কষ্ট পাবে গো বাচ্চাজি সেই জন্য আমি একটি মিথ্যে কথা বলে দিয়েছিলাম বাচ্চাজি হ্যাঁ বাচ্চাজি জানো বাচ্চাজি একটি বলছো ফকির সয়ে হ্যাঁ বাচ্চাজি বহু বছর পরে আশা করেছিলাম শুনতে পারবো আব্বা জানটা আজ আমার সে আশা কোনো দিনের জন্য পূরণ হবে না হে দিন দুনিয়ার মালিক আজ আমি পাঁচ রক্ত নামাজ পড়ি বলে না কোন আমি কি আব্বা জানটা শুনতে পারবো না জানো বাচ্চাজি বড় বিবির গর্বে যে দুটি পোলা আসছে তারা কে জানো বাচ্চাজি তারা জিন কিংবা পড়ি গো বাচ্চাজি বলতে পারো ফকির সাহেব এই জিন কিংবা পরীকে নিয়ে কি বা করবো আমি এত বড় সাম্রাজ্য এই জিন কিংবা পরি ভালো ফকির
বড় দিদির আপা জানারে বাকুলে নিয়ে যাওয়ার নাম করে গো বাচ্চাজি, ওই গভীর অরণ্যের মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবে বাচ্চাজি। বাচ্চাজি ঠিকই বলেছো বাচ্চাজি, এই যে গুণা হবে এই কাজ না করলে যে আর তার চেয়ে তোমার আরো বড় গুণা হবে বাচ্চাজি। হ্যাঁ বাচ্চাজি, একই বলছো ফকির সাহেব। বাচ্চাজি বেশ ফকির সাহেব বেশ, তোমারই কথা মতো এই বড় বিবিকে আমি গভীর অরণ্যের মধ্যে ছেড়ে আসব। এসো ফকির সাহেব। হে আল্লাহ, হে খোদা, জানি না খোদা আমার এই নসিবে আরো কি বা লেখা রয়েছে। কিভাবে অনুভব আমাকে দুর্বল হয়ে গেলে হবে না দাদা। হাসি মুখে বড় বিবিকে রাজি করে নিয়ে যেতে হবে দাদা। এই বড় বিবি, বড় বিবি সাজি, আজ না আমাদের মহলে না খুব আনন্দ গো, খুব উৎসব। আজ আমাদের মহলে আনন্দের দিন। বাচ্চা যে বলো বলো, আমাকে কেন তলব করিয়াছ বলো না গো, বলো না। এই আনন্দের সময় তুমি যে আমার বড় বিবি, এই আনন্দের দিনে আখের পানি কেন? আনন্দ করো, উৎসব করো না বড় বিবি। বহু বছর পরে শুনতে পারবো আব্বা জানডা, সেই আনন্দে যে আমি পাগল হয়ে গেছি। দেখো না, দেখো না তুমি, জানো তো এই আনন্দের দিনে আবার কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে তুমি শুনবে, আমি তোমার পিঞ্জরার মাঝে তুমি ময়লা হতে চা। সত্যি আমি তোমার পিঞ্জরার মাঝে মহিলা হতে চাই। আনন্দের দিনে আমি কি ভাবছি জানো? কি বা বলো বলো, শোনো না, বলো না। এই যে তোমার তো প্রথম পলা। হ্যাঁ বাচ্চাজি, তাই আমি ভাবছি প্রথম পলা যদি তোমার আব্বা জানে। ও বাচ্চাজি,
তুমি কি কথা শুনলে আমার কন্যা বলতে পারো বৎসজি? আমার গর্ভে যে প্রথম পোলা হবে না আমাদের বাক্যলে হবে, আমি যাবো না আমার আপনা জেনের বাক্যলে বৎসজি। এমন ভাবে তুমি উতলা হয়ে যাচ্ছ কেন বৎসজি? শোনো না আমার কথা, আমি যখন মনস্থির করেছি এই প্রথম পোলা তোমার আব্বা জানের বাকুলে হবে সেটাই ভালো হবে। আমি যাব না গো, আমি যাব না আমার আব্বা জানের বাকুলে, আমি না তোমাকে বহুত প্রিয়ার করি গো, আমি তোমাকে একদিন না দেখলে থাকতে পারি না, আমি যাব না আমার আব্বা জানের বাকুলে। বৎসজি আমি যে তোমার প্যার করি না বড় বেবি, জানি তো, তাই তো বলছি। শোনো না আমি যাব না আমার আব্বা জানের বাকুলে গো। শোনো না আমার কথা, আমার কথাটা রাখো না বাচ্চাজি, দেখো তোমার ভালো হবে, আমি তো চাই তুমি ভালো থাকো সুখে থাকো। না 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 আমি কোনোদিনও তোমার কোনো কথা শুনবো না আর যাবই না। বড় বিবি শোনো না, বড় বিবি বাচ্চাজি বলো বলো, তুমি চলো না আমার সাথে তোমার বাপের বাড়ি রেখে আসি। এই বাচ্চাজি শোনো না, হবে না আমার যে প্রথম পোলা হবে না দুই দুইটি পোলা, আমি আমাদের নিজেদের বাক্যে আমার পোলা হবে, আমি যাবো না আমার আব্বা জেনের বাক্যে বাচ্চাজি। বড় বিবি তুমি এমন কথা বারে বারে বলো না কেন, আমি রাখতে চাই জানো? কেন বলো বলো। শোনো না বলো না, ছোট বিবিকে দেখে বড় আমার ভয় হয়। না বাচ্চাজি না, তুমি কি কথা শোনালে আমার, আমাকে যখন 20 বছর আগে আপনাদের বাড়িতে যখন শাদী করে নিয়ে এসেছিল আমার গর্ভে কোনো পোলা হয়নি, তাই তো আমি নিজে হস্তে আমার ছোট বোন ফুলবিবিকে নিয়ে আমি শাদী করে দিয়েছিলাম, তাই তো আমার ছোট বোন আমার কোনো ক্ষতি করতে পারে না। তাছাড়া আমি যাবো না আমার আব্বা জানের বাকলে গো। ওই ছোট বিবি তোমার পরম শত্রু বাচ্চাজি, না তাই বলছি তুমি আমার কথা শুনে চলো, রেখে আসি তোমার আব্বা জানের বাকুলে, থাকবে ওখানে সুখে। আমি যাব না, আমার ছোট বোনকে যে আমি বড় ভালোবাসি গো, ও যে আমার কোনোদিন কোনো ক্ষতি করতে পারে না, আমি যাব না আমার আব্বা জানের বাকুলে। দিদি চলো না, তুমি আমার কথা রাখবে না? বেশ, তুমি যখন এত করে বলছো আমি তো তোমার কথা কোনোদিন অমান্য করে নি বাচ্চাজি, আমি যাব আমার আব্বা জানের বাকুরে, আমার আব্বা জানের বাকুরে যাওয়ার আগে আমার সত্য তুমি কথা একটা দিতে পারো বাচ্চাজি? বেশ বড় বেবি, কি কথা রাখতে হবে বলো দেখি। না আমার আব্বা জানের বাকুরে দিয়ে আসার পরে তুমি আমার গিয়ে দেখে আসছি, আমার তুমি কথা দাও বাচ্চাজি, আমি যে তোমার বড় প্রিয়ার করি গো, আমাকে তুমি কথা দাও বাচ্চাজি। কথা দিলাম, তোমার আব্বা জানার বাকুলে গিয়ে আমি আমার সময় মতন দেখে আসবো। বাচ্চাজি তাহলে কেন বিলম্ব, চলো যাব আমার আব্বা জানের বাকুলে। আমার যে বড় ভয় করছে বলো না, তুমি কোন পথ দিয়ে নিয়ে এলে বলো না। এমন ভাবে ভয় করছো কেন বাচ্চাজি? আমরা যদি সোজা পথ ধরে যেতাম তোমার আব্বা জানের বাকুলে বাচ্চাজি, তাহলে ছোট বিবি যে কোনো ভাবেই আমাদের ক্ষতি করতে পারতো বাচ্চাজি, তাই এই গভীর অরণ্যটা কি হলে এই তোমার আব্বা জানের বাকু? আমি আর পাচ্ছি না, আমি কেন চলতে পারছি না বাচ্চাজি, আমি পাচ্ছি না বাচ্চাজি, দেখো না পথ চলে আমি যে বড় ক্লান্ত বাচ্চাজি, আমি চলতে পারছি না। আল্লাহ ও গো খোদা, ও গো বিন্দুনি আর মানে কি বলো না খোদা, আমি কেন চলতে পারছি না, আমার দুচোখ কেন কেন আমার বন্ধ করে লেবে আসছে বাচ্চা, তুমি পারছি না, আমি কিন্তু বিশ্রাম নিতে চাই বাচ্চাজি,
हेलो दादा, मेला कमिटी सेक्रेटरी अपनी कृण बेसे देखा करबें। তাই তো বড় বিবি গভীর নিদ্রায় নিদ্রিত হয়ে গেছে। হে খোদা, হে আল্লাহ, হে দিন দুনিয়ার মালিক, আর আমি রাজা হতে চাই না। হে আল্লাহ, এই রাজবাসর আমি খুলে দিতে চাই, আজ আমি রাজা হতে চাই না। খোদা, রাজা হতে চাই না। তোমার সাজ ঘরে রাজা সাজব না, তোমার সাজ ঘরে রাজা সাজব না, তুমি নকল পোশাক পরিয়ে আমাকে অনেক দিয়েছো সাজা, দুঃখ আমাকে দুঃখে পরে করেছে রাজা। খোদা, হে দিন দুনিয়ার মালিক, আজ আমি যে পাঁচে রক্ত নামাচে পরি খোদা, আজ এই গভীর অরণ্যের মধ্যে আবার বড় বিবিকে রেখে গেলাম খোদা। হে খোদা, তুমি দেখো কে খোদা, আমার বড় বিবিকে তুমি দেখো খোদা, আমার বড় বিবি। অঘোর নিদ্রায় নিদ্রিত ঘুমিয়ে আছে এই গভীর জঙ্গলের মাঝে, একটিবার নিদ্রা ভঙ্গ করে দেখো তো, আরে বাচ্চাজি তোমারে ছাড়িয়া চলিয়া গিয়ে আছে। আমাকে নিয়ে যাও না, এই গভীর অরণ্যের মধ্যে আমাকে রেখে পালিয়ে যেও না, এই গভীর অরণ্যের মধ্যে রেখে যেও না আমাকে তুমি। আমি তো কোনোদিন আমাকে রেখে এমন ভাবে চলে গেছে কথা বলে না, ভালো না কথা বলে না। আল্লাহ, দাও বলে দাও, কোথায় আমার সাধিবাদিশা, কোথায় আমার সাধিবাদিশা। আমার
ঘুরে ফিরে দেখব যদি দেখি কেউ আমার কোনো শত্রু আক্রমণ করেছে কারোর উপরে আমার হাতের এই লাঠি দিয়ে তার মাথাটা ভেঙে পড়ে চূর্ণ বিচূর্ণ করে দেব। কি অপূর্ব দৃশ্য, অতি চমৎকার, কেসে সুন্দর লড়কি হ্যা তোরে, তোহার কেমন পিতা পাতা রয়েছে এই গভীর জঙ্গলে মাঝে তোহার ফেলিয়ে দিয়ে চলে গিয়েছে। না না আমি আরো ঘুরে ঘুরে দেখবো, আরো যদি কখনো বিপদে পড়ে আমি হোজ তাকে ছেড়ে দেব না। আর একটি লের কাকিমা লেরকির কন্দনের ধ্বনি আমার কর্ণে পড়ে ভেসে আসছে। আমি আরো ঘুরে ফিরে দেখবো, আরো ঘুরে ফিরে দেখে নেব আমি। एक लड़का एक लड़की भी है আমি এই মুহূর্তে না তোহাকে নিয়ে চলে যাব, আমার ডরায় আমি এখানে থাকবো একলাই, এই মুহূর্তে চলে যাবে আমি তোহার মামার ডরায়। আপাজন আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আপাজন আমাকে বাঁচাও। কতদিন শুনিয়ে আই আমি আমি আব্বা জানের ডাক, এখন তুই আমার বলছি আব্বা জান, আব্বা জান আমাকে বাঁচাও, না সত্যতে পরিচয় তুমি কোন মায়াবিনী হরিণী। আমাকে আমাকে বাঁচাও না, আই কবি জানের ট্রেন বলতে আমাকে বাঁচাও না। না না তোহারে বাঁচাবো রে বেটি, আমি তোহারে বাঁচাবো, আমায় যখন আব্বা জান আব্বা জানে বলে ডেকেছিস।